নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল মনোজিৎ মজুমদারে আপনাদের আবার সুস্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মাইক্রোম্যাক্স ক্যানভাস ইনফিনিটি। হ্যাঁ, সেই ফোনটাই মাইক্রোম্যাক্সের, যেটা আসার পর মোটামুটি মাইক্রোম্যাক্সের কথা মানুষের মুখে অন্তত এসছে। ফোনটা আমরা অলরেডি আনবক্স করে ফেলেছি, বেকার বলে লাভ নেই। মোটামুটি ইউজ করেছি 2 সপ্তাহের মতন, কিন্তু তাও আমরা একটা আনবক্সিং করে দেখাচ্ছি। এর ভিতরে আপনারা কি কি পাবেন। প্রথমত বক্সটা এরকম ভাবে ওপেন হয়। ওপেন হলে এখানে লেখা আসে মাইক্রোম্যাক্স। তারপর এই বক্সটাকে এইভাবে খুললে আপনারা প্রথমেই ফোন পাবেন। ফোনের ওভারভিউ, লুক, রিভিউ সবই আমরা পরে দিয়ে দিচ্ছি। ফোনটাকে সাইডে রাখছি। তারপরে আপনি এটাকে উঠালে আপনি পাবেন হচ্ছে গিয়ে একটা বক্স, যার ভিতরে থাকবে হচ্ছে গিয়ে ফোনের জন্য একটা কভার, ইউজার গাইড, ম্যানুয়াল, একটা স্ক্রিন কভারও অলরেডি এর ভিতরে দেওয়া থাকে, স্ক্রিন গার্ড। চলুন এগুলোকে সাইডে রাখা যাক। আপনারা এর সাথে চার্জার, হেডফোন, এখানে ডাটা কেবিলটা আমরা খুলে ফেলেছি। ফোন চার্জ করতে হচ্ছিল ডাটা কেবিল দিয়ে, তো ডাটা কেবিলটা আমরা খুলে ফেলেছি। দেখুন ডাটা কেবিল, চার্জারের অ্যাম্পিয়ার রেটিং হচ্ছে গিয়ে এটার অ্যাম্পিয়ার রেটিং হচ্ছে গিয়ে আপনার 5 ভোল্ট 2 অ্যাম্পিয়ার। মানে এটা ডেফিনেটলি আপনার ফোনটাকে চার্জ করতে 2 থেকে 3 ঘন্টা সময় নেবে। হেডফোন, নর্মাল হেডফোন, আমরা এগুলোকে সব সাইডে রাখছি। এবার চলে আসছি ফোনের দিকে। ফোনে অলরেডি একটা টেমপ্লেট গ্লাস লাগানো আছে, সেটা আমি লাগিয়েছি। ফোনটাকে দেখতে খারাপ নয়, দেখতে ভালো। পিছনে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার, তার উপরে ফ্ল্যাশ, তার উপরে হচ্ছে গিয়ে আপনার ক্যামেরা, এখানে মাইক্রোম্যাক্সের লোগো, এখানে স্পিকার গ্রিল। তবে স্পিকারটা যদি এখানে থাকতো খুব সুবিধা হতো, কারণ এটা যখনই আমি এরকম ভাবে রেখে গান শুনি আমি কিছুই শুনতে পাই না। তারপর আপনার নিচের দিকে পাবেন হচ্ছে গিয়ে চার্জিং পয়েন্ট, মাইক্রোফোন। ও হ্যাঁ, এখানে একটা নয়েজ ক্যান্সেলেশন মাইকও আছে। উপরে আপনার 3.5 mm জ্যাক, আর সাইডে পাবেন হচ্ছে গিয়ে পাওয়ার বাটন আর ভলিউম আপ অ্যান্ড ডাউন কি। এই সাইডে আপনাদের কিছু নেই। এর ব্যাগটা পুরোপুরি মেটালের তৈরি। আপনারা চাইলে এই ব্যাগটাকে রিমুভও করতে পারেন, আমি দেখাচ্ছি। দেখুন, ব্যাটারি, SIM 1, SIM 2, ডেডিকেটেড মাইক্রো এসডি কার্ড। তো খুব ভালো ব্যাপার, এটার ভিতরে আপনাকে ডেডিকেটেড মাইক্রো এসডি কার্ড দেওয়া হয়েছে, ব্যাটারি রিমুভেবল আছে। তবে এর যে সাবস্ক্রিপশন আছে সেগুলো আপনাকে আমি একটু বলে দিই। ধরুন এটার ব্যাটারি হচ্ছে গিয়ে আপনার 2900 mAh। তারপরের প্রসেসর হচ্ছে গিয়ে 425 সম্ভবত কোয়ালকম স্ন্যাপড্রাগনের কোয়াড কোর প্রসেসর, 3 GB র্যাম, 32 GB ইন্টারনাল মেমোরি। ফোন তো অলরেডি আমি ইউজ করছি, মোটামুটি অনেকদিন ধরে ইউজ করছি। তো ফোনের ক্যামেরা, মেন হাইলাইট হচ্ছে কি ফোনের ক্যামেরার সামনে 16 মেগাপিক্সেল ক্যামেরা আছে এবং পিছনে 13 মেগাপিক্সেল ক্যামেরা আছে। ক্যামেরাটা আপনাদের একটু দেখিয়ে দিই। এটা পিছনের ক্যামেরা, আর সামনের ক্যামেরা দেখুন। সামনের ক্যামেরা খুব ভালো, সামনের ক্যামেরা ভীষণই ভালো, বেকার বলে লাভ নেই, খুব ভালো সামনের ক্যামেরা। মানে 9,999 টাকায় এর চেয়ে ভালো ক্যামেরার ফোন আপনারা পাবেন না। স্ক্রিন হচ্ছে গিয়ে 18:9 এক্সপেক্ট রেশিওওয়ালা স্ক্রিন। স্ক্রিনটা ফুল ভিউ আছে, আপনার ফুল ব্রাইটনেসের স্ক্রিন কিছুটা এরকম দেখাবে, ব্রাইটনেস ফুল করা আছে।